নমস্কার। কিছুক্ষণের জন্য আমরা প্রকৃত ভারতবাসী হয়ে যাই এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা কথা ভাবি। আচ্ছা, আমরা যখন রোড ট্যাক্স দিচ্ছি তখন টোল ট্যাক্স কেন লাগবে? আর যদি টোল ট্যাক্স দিই তাহলে রোড ট্যাক্সই বা কেন লাগবে? আমরা যে ইনকাম ট্যাক্স দিচ্ছি যখন রোজগার করি, তাহলে যখন জিনিসপত্র কেনাবেচা করি তখন আমাদের জিএসটি কেন লাগবে? আমরা ইনকাম করার সময় ইনকাম ট্যাক্স দিচ্ছি, আবার সেই টাকা যখন ব্যাংকে আমরা এফডি করছি তখন তাতে আবার টিডিএস দিতে হচ্ছে। এটা কেন হবে? এই মাকড়সার জালের মতো ট্যাক্স সিস্টেম এটা মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। এটা তো এক প্রকার মানুষের থেকে চুরি করা। সরকার চাই, যদি সমাজ চায়, যদি আমরা সবাই মিলে আওয়াজ তুলি, তাহলে সব ট্যাক্স তুলে দিয়ে ওয়ান নেশন ওয়ান ট্যাক্স চালু করা যায়। সেক্ষেত্রে না ইনকাম ট্যাক্স, না রোড ট্যাক্স, না টোল ট্যাক্স, না জিএসটি, না ভ্যাট, কোনো কিছুই থাকবে না। না থাকবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, না থাকবে জিএসটি ডিপার্টমেন্ট। এদের কোনো প্রয়োজন পড়বে না, কারণ এগুলো নন প্রোডাক্টিভ ডিপার্টমেন্ট। এগুলোর সাথে জিডিপির কোনো যোগাযোগ নেই। এগুলো শুধু টাকা তুলে এক জায়গা করে। সরকার যখন ওয়ান নেশন ওয়ান ট্যাক্সের কথা বলছেন, সরকারের ইনকাম দ্বিগুণ হয়ে যাবে, মানুষের কোনো দুঃখ থাকবে না, কোনো টেনশন থাকবে না। যদি 100 টাকার থেকে বড় নোট না থাকে, যদি 5000 টাকার বেশি পণ্যের লেনদেনের জন্য ক্যাশ ট্রানজাকশন না হয়, যদি 50,000 টাকার বেশি পণ্যের ক্ষেত্রে আধার লিঙ্ক করে দেওয়া হয়, সেক্ষেত্রে ভ্রষ্টাচার বন্ধ হয়ে যাবে, সব ধরনের চুরি বন্ধ হয়ে যাবে। আর এসবের বদলে কেবল 2% এক্সপেন্ডিচার ট্যাক্স যদি চালু করা হয়, তাহলে মাকড়সার জালের মতো সব রকমের যে ট্যাক্স, এই যে বিভিন্ন ধরনের ট্যাক্স, এগুলো সব বন্ধ হয়ে যাবে। মানুষ নিষ্কৃতি পাবে, মানুষ শান্তি পাবে, সাধারণ মানুষ খুশি হবে, সরকারের ইনকাম দ্বিগুণ হয়ে যাবে। আমি জোর দিয়ে বলতে পারি, এই সিস্টেম উঠিয়ে দিয়ে যদি পাইলট বেসিসে একবার দেখে নেওয়া যায়, তাহলে দেশের জিডি 2% বেড়ে যাবে। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যে বলছেন 2047 সালের মধ্যে আমাদের রাষ্ট্র বিকশিত রাষ্ট্র হয়ে যাবে, সেক্ষেত্রে বলতে পারি এই ওয়ান নেশন ওয়ান ট্যাক্স এই সিস্টেম যদি চালু করা হয়, তাহলে এটা জোর দিয়ে বলতে পারি যে আগামী 10 বছরের মধ্যেই নরেন্দ্র মোদীজির এই স্বপ্ন সফল হবে। জয় ভারত, জয় ভারত মাতা কি জয়।